বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ক্যাটক্যাম টিউটোরিয়াল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আলমগীর হোসেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের টপিকসটা হলো মাস্টারক্যাম সফটওয়্যারের সবচেয়ে জনপ্রিয় এনসি প্রোগ্রাম, অর্থাৎ যেই টুলপথটি সবচেয়ে বেশি কাজে লাগে এবং প্রত্যেকটি প্রোগ্রামে প্রত্যেকটি জবে কাজে লাগে। সর্বপ্রথম দ্বিতীয়বারই এই টুলপথটি করতে হয়, যেই টুলপথটি ছাড়া কাজ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। সেই টুলপথটির কাজ দেখাবো আজকে। সেই টুলপথটি হলো সারফেস রাফ পকেট। আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে সেই রাফ পকেট টুলপথটি প্রস্তুত করতে হয়। তাহলে বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং এখনই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি আমার কাঙ্ক্ষিত সেই ফাইলটিতে। সেই ফাইলটি ওপেন করলাম। এখন আমি সেই যে ফাইলটিতে যেখানে জিরো করেছি সেই জিরো ঠিক আছে কিনা, Z0, X0 এবং Y0, আমার Z0 জেড ফেস কোন জায়গা থেকে সেটা চেক করার জন্য আমি চেকে গেলাম। উপরের ফেসে দেখলাম 0। সেটা যাওয়ার জন্য যেতে হয় অ্যানালাইসিস। জিরোতে এখানে দেখলাম -30। এখন আমি দেখব স্মার্ট ডাইমেনশন টুল দিয়ে আমার নিচের রেডিয়াসটি কত আছে। স্মার্ট ডাইমেনশন টুল সেটা ক্লিক করে এই যে দেখলাম 2.52 রেডিয়াস, অর্থাৎ এখানে সর্বনিম্ন 4 কাটার চালানো সম্ভব। তারপর এখন বন্ধুরা আমরা চলে যাব যাচ্ছি আস্তে আস্তে প্রোগ্রামের দিকে। আগে স্টক সেটআপটি ঠিক আছে কিনা সেটা চেক করলাম। যে লাল যেই হালকা হালকা লাল সেটআপ দেখাচ্ছে সেটা হলো আমার স্টক। এখন আমি আমার উপরে নিচের বাউন্ডারিগুলি একসাথে ডিলিট করে দিব। ডিলিট ক্লিক। তারপর আমি চলে গেলাম এখানে বাউন্ডারি উঠাবো নতুন করে। এখন বন্ধুরা, অনেক উপায়ে বাউন্ডারি উঠানো যায়। আমি এই একটা ওয়ে দেখাইলাম বাউন্ডারি উঠানোর, এবং পরবর্তীতে আমি আরেকটি উপায় দেখাচ্ছি। ক্রিয়েট শিডিউল বাউন্ডারি ফেস। ওকে বাউন্ডারি উঠে গেল। এখন আমি বাহিরের আউটসাইডের একটি বাউন্ডারি ডিলিট করে দেব। আউটসাইডের 2টি বাউন্ডারি উঠেছে। এখন এটা রাখলেও চলবে, না রাখলেও চলবে, কিন্তু ডিলিট করে দিচ্ছি। পরবর্তীতে যে কোনো প্রোগ্রাম তৈরি করার সময় যদি ডাবল বাউন্ডারি থাকে তাহলে সেখানে ওভারল্যাপ হবে। ওভারল্যাপ থাকলে সেখানে প্রোগ্রাম নিবে না। সেই জন্য
যেখানেই এক বাউন্ডারির উপরে আরেক বাউন্ডারি রাখা যাবে না। এটার জন্যই আমি ডাবল বাউন্ডারি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম ডাবল বাউন্ডারি নিলাম। এখন দেখেন আমরা প্রোগ্রামের দিকে এগোলাম, পকেট প্রোগ্রামে আসলাম, ওকে করব। আবার অল এন্টিটিস ক্লিক করতে হবে। ওকে, সবুজ বল, হ্যাঁ, বাউন্ডারি নির্ধারণ করে দিলাম। ওকে ওকে, হ্যাঁ, এখন কাটার নির্ধারণ করব। হ্যাঁ, 10 mm একটা কাটার বানাবো, বা 25 mm দেখি একটা কাটার বানাই, 25 mm কাটার বানাইলাম। হ্যাঁ, এখানেও একই। তারপরে শোল্ডার, হ্যাঁ, শোল্ডার দিলাম 100। এখানে দিলাম মন মতো একটা মেজারমেন্ট দিলাম। হ্যাঁ, আপনারা আপনাদের মন মতো দিলাম, কিন্তু অ্যাটলিস্ট 20 দেখাবেন। আমি আমার মন মতো দিলাম, এখানে আপনারা আপনাদের মন মতো দিতে পারবেন। এখন আমি এই কাটারটির একটা নাম দিব, ফ্ল্যাট 25 mm কাটার। রেট একটা মেশিন বুঝে 1000 থেকে 3000 4000 ওইটা সম্ভব। স্পিন্ডল স্পিড কাটার অনুযায়ী আমি দিলাম 25 মিলি কাটার 2500। প্লাগ রেট, টিক রেট আগের প্রোগ্রামগুলোতে দেখিয়েছি। এই ক্লিয়ারেন্সটা হলো জবের কতটুকু উপর দিয়ে এক অপারেশন করে আরেক অপারেশন পকেটে যাওয়ার সময় কতটুকু উপর দিয়ে যাবে। তারপরে মানগুলি এখানে দিব ফিট প্ল্যান, ইনক্রিমেন্টাল 0.5। এখানে স্টক দিব, যে আমার প্রথমবার মাল কাটার সময় একটা স্টক রাখতে হয়, সেই স্টকটুকু রাখবো। 0.1 0.2 বা রাখি বা না রাখি, যেভাবেই প্রোগ্রাম করা যাবে। 0.025 স্টেপ ডাউন, ম্যাক্সিমাম স্টেপ ডাউন 0.1 বা 0.2, 0.1 অথবা 0.2, যেই মেশিনে যতটুকু ক্ষমতা থাকে সেই মেশিনে সেই এতটুকু স্টেপ ডাউন দেওয়া সম্ভব। এই মানগুলি ভিউয়ার্স তেমন কোনো কঠিন বিষয় না। কাটার অনুযায়ী 1 মিলির মধ্যে আপনি কম বেশি করে দিবেন, তাহলেই চলবে। এখন ডেপথ
কত মিলি থেকে কাটিং শুরু হবে এবং কত মিলিতে গিয়ে শেষ হবে, সেই ডেপথটাই এটা। ভিউয়ার্স, আপনাদের বুঝতে যদি কোনো প্রবলেম অথবা কোনো জানার অথবা জিজ্ঞাসা করার কিছু থাকে, আপনারা আমাকে আমার ভিডিওতে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের আমি পরবর্তীতে আপনাদের কমেন্টসের উত্তর জানাবো ইনশাআল্লাহ। অপটিমাইজ টু কার্ট অর্ডার, এই ব্লাঙ্ক ঘরে চেক দিয়ে দিলে তাহলে প্রত্যেকটি কিউইটি বা প্রত্যেকটি হোল কেটে কেটে তারপরে অন্যটায় যাবে। এখন আমি ফিনিশ এবং ওই সাথে দুইটা চেক চিহ্ন উঠাই দিলাম, ম্যাক্সিমাম স্টেপ ওভার দিলাম, স্টেপ ওভার দিয়ে ওকে করলাম। এখন স্টার্ট পয়েন্ট দেখিয়ে দেব, স্টার্ট পয়েন্ট দেখিয়ে দিলে প্রোগ্রামটি তৈরি হয়ে যাবে। স্টার্ট পয়েন্ট দেখাই দিলাম এখানে। এখন প্রোগ্রাম হচ্ছে ভিউয়ার্স। প্রোগ্রামটি হয়ে গেল। এখন আমরা এই প্রোগ্রামটি যে করেছি সেই প্রোগ্রামের আমরা ভিউ দেখব, মানে সিমুলেশন, 2D সিমুলেশন। প্রথমে আমরা 2D সিমুলেশন দেখব, তারপরে আমরা 3D সিমুলেশন দেখার মাধ্যমে আমরা নিশ্চিত হব যে আমাদের প্রোগ্রামটি আমাদের যা চেয়েছিলাম সেই মনমতো হয়েছে কিনা। যেভাবে চেয়েছিলাম সেভাবে যেন হয়, এই কারণেই আমরা এভাবে প্রোগ্রামটি করলাম। বন্ধুরা দেখেন, আমি 2D সিমুলেশনে চলে আসলাম এবং স্টার্ট করলাম। স্পিড বাড়িয়ে দিব। স্পিড বাড়িয়ে দেওয়ার মাধ্যমে আমি খুব তাড়াতাড়ি সিমুলেশনটি শেষ করতে পারবো। বন্ধুরা, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি যে ভিডিওটি করব এবং আপলোড করব সেই ভিডিওটির নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। বন্ধুরা দেখেন, আমার 3D ভিউ 3D সিমুলেশন চলছে। আপনি যে কোনো প্রোগ্রাম করার পর 2D এবং 3D সিমুলেশন চেক করবেন অবশ্যই। 2D এবং 3D সিমুলেশন চেক করার মাধ্যমে আপনি আপনার প্রোগ্রামে যদি কোনো প্রকার ফল্ট, মিস্টেক থাকে সেটা আপনার চোখে অতি সহজে বেশি আসবে ইনশাল্লাহ। আপনি বুঝতে পারবেন কোন কোন স্থানে প্রবলেম আছে
সেটা অবশ্যই আপনি বুঝতে পারবেন।